নষ্ট হয়ে গেছে মানে মানে বালের গাড়ি এই টাইমে নষ্ট হওয়া লাগলো। তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে চাই না বাইকের আমি ওজন করুন। নষ্ট হয়ে গেছে মানে মানে বালের গাড়ি এই টাইমে নষ্ট হওয়া লাগলো। তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে চাই না বাইকের আমি ওজন করুন।